K8 স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য এটি একটি ওয়্যারলেস মাইক্রোফোন। আমরা যারা ইনডোর বা আউটডোরে ভিডিও শ্যুট করে থাকি তাদের জন্য এই মাইক্রোফোনটি ভালো নয়েজ রিডিউস করে থাকে, কারণ আমরা যারা আউটডোরে ভিডিও শ্যুট করে থাকি তাদের ভিডিওর সাউন্ডের সাথে প্রচুর নয়েজের ঝামেলা পোহাতে হয়। সেক্ষেত্রে K8 ভালো সার্ভিস দিয়ে থাকে। মাইক্রোফোনটি ওয়্যারলেস হওয়াতে এর তারের কোনো ঝামেলা পোহাতে হয় না, আর খুব সহজে এটা কানেক্ট করে মোবাইলের সাথে ব্যবহার করা যায়। তো মাইক্রোফোনটি কিভাবে কিনবেন এর আনবক্সিং আর বিভিন্ন তথ্য এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। মাইক্রোফোনের বক্সটি ওপেন করলে প্রথমে আমরা এভাবে এরকম সাজানো অবস্থায় পাবো। প্রথমে আমরা রিসিভারটা নিয়ে দেখলাম, এটা টাইপ সি, এটা মোবাইলের সাথে কানেক্ট করতে হবে। এটার মধ্যে কোনো ব্যাটারি নেই, যা প্লাস্টিক বিল্ড আপ। ও এরপরে হলো যে রিসিভারটা, এটার সাথে একটা ক্লিপ আর উইন্ডশিল্ড আছে যা আপনার বাতাস নয়েজ টয়েজ দূর করবে। এরপরে আছে ইউজার মেনু গাইড, যার মাধ্যমে আপনারা খুব সহজে এটার ব্যবহার প্রণালী সম্পর্কে জানতে পারবেন। এরপরে আছে একটা ওয়ারেন্টি কার্ড। সর্বশেষে ছোট্ট একটি বক্সের মধ্যে রয়েছে টাইপ সি কেবল, যার মাধ্যমে এই মাইক্রোফোনটি খুব সহজে চার্জ করতে পারবেন। তো এই ছিল এই বক্স কন্টেন্ট। প্রথমে আসি এর ট্রান্সমিটারের কাছে, যেটি আকারে খুব ছোট হওয়াতে খুব সহজে এটি বহন করা যায়। এই ট্রান্সমিটারের পেছনে একটা ক্লিপ থাকার কারণে যে কোনো জায়গায় ক্লিপ করে এটা ব্যবহার করা যায়। ডান পাশে রয়েছে ইউএসবি টাইপ সি পোর্ট, যা দ্বারা এটি চার্জ করে ব্যবহার করতে পারবেন। আর এটি সবার নিচে রয়েছে পাওয়ার বাটন। পাওয়ার বাটনটি প্রেস করে ধরলে আপনারা এটির পাওয়ার অন হয়েছে কিনা বুঝতে পারবেন। সবার সামনের দিকে রয়েছে এলইডি ইন্ডিকেটর, যার দ্বারা বিভিন্ন কালারের মাধ্যমে বুঝিয়ে দিবে এটি কানেক্ট হয়েছে কিনা, এটিতে চার্জ আছে কিনা বা চার্জ শেষ হয়ে যাচ্ছে কিনা। আমরা এখন কথা বলবো এটির রিসিভারটি নিয়ে, যেটি মূলত একটি টাইপ সি দেখা যাচ্ছে শুধুমাত্র পোর্ট, আর এটি খুব হালকা কারণ এর মধ্যে কোনো ব্যাটারি নেই। তো এখন প্রশ্ন জাগতে পারে যে এটি চলবে কিভাবে। আপনি যখন মোবাইলের সাথে এটি কানেক্ট করবেন তো আপনার মোবাইলের ক্ষমতা দ্বারা এটা চলবে, আর এখানে কোনো আলাদা চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই খুব সহজে এটি আপনি ব্যবহার করতে পারবেন। এখন টেস্ট করতেছি K8 মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোনটি দিয়ে। আর এতক্ষণ আমরা বয়া M1 দিয়ে সাউন্ড দিয়েছিলাম পুরো ভিডিওতে। আর K8 এর সাউন্ডটা জাস্ট টেস্ট করার জন্য আপনাদের দেখাইতেছি। তো এই ওয়্যারলেস মাইকে 20 মিটার পর্যন্ত দূরে থেকে কথা বলা যায়, সেটা টেস্ট করার জন্য আজকে আমরা ছাদে উঠলাম, যে দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায় আর সাউন্ড আসবো কি না ঠিক জানা নেই। 10 মিটার হইব, সাউন্ড আসতেছে কিনা ভিডিওতে হয়তো বুঝে যাবো। আমি এখান থেকে বুঝতেছি না কত দূর পর্যন্ত এটা সাউন্ড যাবে। হ্যালো হ্যালো, মাইক টেস্ট, হ্যালো। K8 ওয়্যারলেস মাইক্রোফোনে 20 মিটার পর্যন্ত দূরত্বে এটা কথা বলা যায়। আর যত আপনি দূরত্ব থেকে কথা বলবেন তত ব্যাটারি চার্জ দ্রুত শেষ হয়। আর এটা মূলত 2 থেকে 3 ঘন্টা হাইস্ট গেলে কথা বা রেকর্ড করা যায় আর কি। আর এটার বাইরের যে নয়েজগুলো আছে খুব ভালোভাবে রিডিউস করে। আপনারা যারা প্রথম দিকে ব্লগিং বা ভিডিও শুরু করতেছেন, K8 চাইলে আপনারা নিতে পারেন। যারা আউটডোরের ভিডিও শ্যুট করবেন তাদের কাছে K8 একটি ভালো ওয়্যারলেস মাইক্রোফোন, কম বাজেটের মধ্যে। আপনারা চাইলে বিভিন্ন অনলাইন শপের থেকে K8 মাইক্রোফোনটি কিনতে পারেন। আর আমাদের প্রথম ভিডিও ছিল K8 ওয়্যারলেস মাইক্রোফোন ওয়্যারলেস নিয়ে, আর এটা এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। আপনারা চাইলে এটা ব্লগিং এর ক্ষেত্রে বা বিভিন্ন আউটডোরের ভিডিও শ্যুট করার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।